আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, বরাবরের মতো আবারও হাজির হলাম ওয়ালটন প্রোডাক্টের নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আর আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি ওয়ালটন ব্র্যান্ডের সবচাইতে ছোট সিঙ্গেল ডোর ফ্রিজ, এবং এই ফ্রিজটির বর্তমান দাম, ওয়ারেন্টি, গ্যারান্টি, প্রোডাক্ট ইনফরমেশন সকল কিছুই থাকছে এই ভিডিওতে। তো চলুন তাহলে সকল কিছু বিস্তারিত জেনে নেওয়া যাক। তো ভিউয়ার্স, আপনারা ফ্রিজটি দেখতেই পাচ্ছেন, সিলভার কালারের ভিতরে বিসিএম ডোরের একটি ফ্রিজ। আর এই ফ্রিজটির যে মডেলটি দেওয়া রয়েছে, এটার মডেল হচ্ছে WFAGET। আর এটার হচ্ছে আপনার কম্প্রেসার ব্যবহার করা হয়েছে RSIR। আর এটা থার্মোস্টেট হচ্ছে ROSS সার্টিফাইড। আর রেফ্রিজারেটর হচ্ছে R60-100 গ্যাস ব্যবহার করা হয়েছে। আর এটা রোটেট ভোল্টেজ হচ্ছে 220 থেকে 240 ভোল্ট। আর এই ফ্রিজটির হচ্ছে আপনার ফ্রিকোয়েন্সি হচ্ছে 50 হার্টজ। আর এই ফ্রিজটিতে হচ্ছে আপনার গ্রোস ভলিউম দেওয়া রয়েছে 50 লিটার, আর নেট ভলিউমও দেওয়া রয়েছে 50 লিটার। তো ভিউয়ার্স, এই ছিল এই ফ্রিজটির সম্পূর্ণ প্রোডাক্ট ইনফরমেশন। আর এই ফ্রিজটিতে হচ্ছে আপনার ভিতর সাইড থেকে একটু আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই হচ্ছে সম্পূর্ণ স্পেস। আপনার উপরে হচ্ছে একটি সেলফ দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর নিচের সাইডে হচ্ছে আপনার কিছু আপনি পানির বোতল বা আপনার কিছু খাবারও আপনি নিচে চাইলেও রাখতে পারবেন। আর এটা ডোর সাইডেও দেখতে পাচ্ছেন একটি বোতল কেস দেওয়া রয়েছে। তো এই হচ্ছে এই ফ্রিজটির সম্পূর্ণ সাইট। আর এই ফ্রিজটিতে হচ্ছে আপনার যে ডিপ চেম্বারটি দেওয়া রয়েছে, আমি একটু দেখাচ্ছি আপনাদের। আর এই ডিপ চেম্বারে হচ্ছে আপনার যে ঠান্ডার পরিমাণটি দেওয়া রয়েছে, এটা হচ্ছে আপনার -2 ডিগ্রি সেলসিয়াস থেকে আপনি +3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা পেয়ে যাবেন। আর এই ডিপ চেম্বারে হচ্ছে আপনার পানির বোতল বা আপনি যে কোনো খাবার মোটামুটি আপনি অনায়াসে রাখতে পারবেন। আর নিচে দেখতেই পাচ্ছেন একটি সেলফ দেওয়া রয়েছে। আর নিচে নর্মালে যে তাপমাত্রাটি দেওয়া রয়েছে, এটা হচ্ছে +0 ডিগ্রি সেলসিয়াস থেকে আপনি 5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা পেয়ে যাবেন। আর নিচে যে মেকানিক্যাল রেগুলেটরটি দেওয়া রয়েছে, তো এটার মাধ্যমে কিন্তু আপনার ঠান্ডার পরিমাণটা একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। তো আপনাদের প্রয়োজন অনুযায়ী ঠান্ডার পরিমাণটা একটু বাড়িয়ে কমিয়ে নেবেন। তো এই হচ্ছে এই ফ্রিজের সম্পূর্ণ সাইড। তো আপনি দেখা যায় শাকসবজি বা আপনার ড্রিঙ্কস জাতীয় যে খাবারগুলো আছে, সেগুলো কিন্তু আপনি এই ফ্রিজটিতে অনায়াসে রাখতে পারবেন। তো আপনার এই হচ্ছে সম্পূর্ণ সাইড। আর ডোরের সাইডে হচ্ছে আপনার দেখতেই পাচ্ছেন সাথে একটি ওয়ারেন্টি কার্ড দেওয়া রয়েছে। প্রায় সকল ফ্রিজের সাথেই একটি করে ওয়ারেন্টি কার্ড দেওয়া থাকে। তো আপনারা এটার ওয়ারেন্টি হচ্ছে আপনি মেইন পার্টস পাবেন হচ্ছে আপনার কম্প্রেসার যেটা রয়েছে, সেটা হচ্ছে 12 বছরের আপনি গ্যারান্টি পেয়ে যাবেন। আর স্পেয়ার পার্টস হচ্ছে 4 বছর পাবেন। আর আফটার সেল সার্ভিস পাবেন হচ্ছে 5 বছর। আর এই ফ্রিজটিতে যদি আপনার চেম্বার লিক হয় বা বড় ধরনের কোনো সমস্যা হয়, সেই ক্ষেত্রে হচ্ছে কোম্পানির সিদ্ধান্ত অনুযায়ী আপনি রিপ্লেস 1 বছরের ভিতরে রিপ্লেস পেয়ে যেতে পারেন। তো এই ছিল এই ফ্রিজের সম্পূর্ণ সাইট। আর এই ফ্রিজটির যে বর্তমান মূল্যটি দেওয়া রয়েছে, এই ফ্রিজের বর্তমান মূল্য হচ্ছে 13,490 টাকা। তো 13,490 টাকা যে কোনো ওয়ালটন প্লাজা বা ওয়ালটন শোরুম থেকেও আপনি এই ফ্রিজটি অনায়াসে নিতে পারবেন। আর ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে আপনার মতামত জানাতে পারেন ভিডিওটি কেমন লাগলো। আর ওয়ালটন প্রোডাক্টের বর্তমান মূল্য সহ সকল আপডেট জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দিবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।